Hello guys, how are you? This is me Alisha. Welcome to my channel The Delhi Style and more, and welcome to my another video. তো কেমন আছো তোমরা? আই হোপ তোমরা খুব ভালো আছো। তো আজকের ব্লগটা হচ্ছে গিয়ে একটু অন্যরকম ব্লগ। তো দেখতেই পাচ্ছ যেহেতু বাইরে খুব ওমিক্রন করোনার একটা ব্যাপার আছে, সেই কারণে উইন্টারে বেশি বাইরে ঘোরাঘুরি করা যাচ্ছে না। তো তাই আমরা ডিসাইড করেছি যে এই বছর আমরা নিজেদের মতন করেই উইন্টারটা কাটাবো। তো পেছনে দেখতে পাচ্ছ একটা টেন্ট তৈরি হয়েছে, মানে এটা আমরা তৈরি করেছি সকাল থেকে, পরে কিভাবে কি করেছি সবটা তোমরা দেখতে পাবে। তো আজকে আরো একটা পিকনিক করব আমরা আমাদের 3তলার ছাদে। আগের দিন এটা 2তলার ছাদে ছিল, 31st-এরটা। আগের দিন এটা 31st-এরটা 2তলার ছাদে করেছিলাম, আজকেরটা আমরা 3তলার ছাদে করব। তো এখানে টেন্ট করেছি, একটু পরে এখানে এই জায়গাটায় বনফায়ার টাইপের হবে, ওখানেই রান্না ঠান্না হবে। তো বেসিক্যালি আজকে পাজামা পার্টি হবে আমাদের। তো হোল নাইট ইচ্ছা আছে টেন্টের নিচেই থাকার, বাট ঠান্ডায় কতটা পারবো জানি না। তবে আজকে যা করব কি না করব সবকিছু তোমাদের সাথে অ্যাজ ইউজুয়াল শেয়ার করব। সো উইদাউট এনি ফার্দার অ্যাডু লেটস গো টু দ্য ভিডিও। এখানে এখন শান্তনু আর ভাই দুজন মিলে টেন্ট বানাচ্ছে। এই টেন্টে এখন আজকে নাকি এরা দুজন থাকবে এই ঠান্ডার মধ্যে। আমি জানি না কিভাবে থাকবে। রাতে কত নামে টেম্পারেচার? 13 না 12? তো এতে নাকি এই পণ্ডিত মানুষজন এরা থাকবে। কালকে যদি নিউমোনিয়া হয় তোদের নিজেদের দায়িত্ব, ঠিক আছে? কেউ নিয়ে যাবে না ডাক্তারের কাছে। আমার তো টেন্টে থাকার দরকার নেই, আমি যাবো গিয়ে রাত্রেবেলা খাটে গিয়ে আরামসে ঘুমাবো। আমি জানি না এরা আদৌ টেন্ট ফেন্ট বানাতে পারবে কিনা। এটা আমাদের 3তলার ছাদ, এখানে এসছে। তো দেখতে থাকো তোমরা। এই হচ্ছে গিয়ে আলটিমেট টাচ, এর থেকে বেটার আর কিছু করতে পারিনি আমরা। তো এরকমভাবেই আমাদের মোটামুটি একটা ডেকোরেশন হয়েছে। ডেকোরেশনটা নয়, এই জায়গাটা পুরো মেস হয়ে রয়েছে। এখানে একটু পরে রান্না ঠান্না হবে। তো ভেতরে ভাই শুয়ে আছে, চাদর না অ্যাকচুয়ালি কম্বল, ওটা ব্ল্যাঙ্কেট, ওটা গায়ে দিয়ে মুড়ি দিয়ে শুয়ে আছে ভেতরে। তো বাইরে মারাত্মক ঠান্ডা, কিন্তু ভেতরে বেশ কোজি লাগছে, বেশ ভালো লাগছে। তো চলো দেখি কি করা যায় না করা যায়। শান্তনু চলে এসছে। কি করবি তুই এখন? কি দিয়ে বন্ধ করবি? ভিডিও করতে চলে এসেছে। আপনারা আগে কিছু বলতে চান? এই টেন্টটা আমি সারাদিন খেটে খুঁটে খাটিয়েছি আপনাদের জন্য, আপনারা তো কিছুই করেননি। তুই জানিস? এই দেখো নাড়াচ্ছে, দেখ নাড়াচ্ছে। তুই জানিস? এই শোন, ও কিচ্ছু করেনি, এই সব কিছু আমি করলাম জানিস, হাতে হাতে। এটা লাগানো, তারপরে কাট কাটা সব। সত্যি আমাকে বীজ দে, একটু বীজ খাই। তুই কেন দাদু মিলে করলাম, ওই কাঠগুলো কাটলাম আমি। মিথ্যা কথা বলিস কেন? এত সব আমি করেছি। তুমি চাটা বন্ধ করো। আচ্ছা ঠিক আছে, যা। এই তুমি Once golden, there's only so much hope
কাজ এই চায় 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 3 টাকা করে চা চা না এটা কফি। ওই তো কফি তাহলে 6 টাকা Some things I can't fix feels heavy on your chest. I wish I could carry the weight all on my back. Colors now faded. There's only so much hope in that. I can't do what I'd rather lose than lose you. Do what you gotta do, what you gotta do to be you. Do what you gotta do, what you gotta do to put your heart to rest. I'll keep waiting as long as it takes. Do what you gotta do, what you gotta do to be. তো এরপরে 11:30 12:15 নাগাদ আমাদের ডিনার কমপ্লিট করেছিলাম। লুচি আর চিকেন কষা ছিল, যেটা রান্না হয়েছিল কাঠের জালে। আর কাঠের জালের রান্না সবসময় অসম হয়। তারপরে আমরা পুষ্পা দেখেছিলাম। কেমন ভুমরার মতো লাগছে। হাই, এখানে আমরা সবাই বসে আছি, এখন ধ্যান করছি। কি করবো এখন রাত জেগে জানি না। আমরা কি প্ল্যান চেট করবা কাউকে নিয়ে नाम तो बता पुष्पा नाम याद मत रखना তো এরপরে এরকমভাবেই আমরা সিনেমা দেখে আগুন জ্বালিয়ে একটুখানি হাত পা সেঁকে গল্প করতে করতে ভূতের বিভিন্ন গল্প করছিলাম। আমাদের পাড়ায় বিভিন্ন রকমের ইনসিডেন্ট ছিল ভয়ের, সেসব মনে করতে করতে তারপরে একটা সময় পরে সবারই ঘুম পেয়েছিল। তো কখন কে ঘুমিয়ে পড়েছিল আমরা বুঝতেও পারিনি। তারপরে বেশ ভোরবেলা উঠে আমরা ঘরে চলে এসেছিলাম, কারণ মারাত্মক ঠান্ডা পড়ে গেছিলো তখন, আর আগুনটাও নিভে গেছিলো। তো এরকমভাবেই আমাদের এই পিকনিকটা বেশ ভালোই কাটলো। তো কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। আই হোপ তোমাদের ভালো লাগলো আমাদের এই পিকনিকটা। তো ভালো লাগলে শেয়ার করে দিও আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডি। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং গাইস। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।